একটু লাইটটা জ্বালাও না, এই বড় এই টিউবটা জ্বালাও ওইদিকে নিয়ে। হ্যাঁ, আরে ওটাতে তো শেড পড়ে গেল। হ্যাঁ, সব দেখে নিয়েছো তো, কোথাও ডেন্ট ফেন্ট আছে কিনা দেখে নাও। সবাই দেখো, দেখা কি সম্ভব? আমি তো দেখছি, কি বলে, রেকর্ড করছি। কোনো স্ক্র্যাচ বা ডেন্ট ওইটাই দেখো। হ্যাঁ দেখে নিচ্ছি ম্যাম। প্যানেলে টাইমার, এটা আপনাদের যারা ইনস্টল করতে আসবে ওরা ইনস্টল ডেমো যে করবে সে দেবে। ওদের ওপেন বক্স ডেলিভারির জন্য বলেছে। মানে এটা আমরা হাত দিতে পারবো না যতক্ষণ না ওরা খুলে দিয়ে যাবে। না, ওরা খুলে দেখে যদি পারবোই না, ওরা খুলে দেখে গন্ডগোল আছে কিনা দেখে তবে ডেলিভার করবে। আচ্ছা এইটা কি? এটা আপনার ধরার লক। ও আচ্ছা আচ্ছা, এই জায়গাটা আবার ফোল্ডিং। এটা ফোল্ডে। আচ্ছা, ভেতরের এই দাগটা কিসের? এটা চেকিং এর, চেকিং এর মোর্চের দাগ। মোর্চে না, চেকিং এর। ওই যে ওইটাও দেখছি ওইখানে। এই দেখুন, দেখুন দেখলে এইটা ওই তো এই যে এইটা, না এটা মোর্চে না। এই যে এইটা, হ্যাঁ ওই তো একই। দেখুন এই হাত দিয়ে মোর্চে কালার তো। হ্যাঁ, কালারটা ওরকম। দেখুন না, হাতে দিচ্ছি ওপরে দেখলে উঠে যাবে। আচ্ছা, ওটার একটু না ফটো তুলে রাখো। হ্যাঁ রাখুন, আমার ভিডিও তোলা আছে। ওই যে ওইটা। একটু নামাও। হ্যাঁ, এদিকেও ছিল। হুম হুম, ঠিক আছে।